পাখিরা প্রাকৃতিক পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমাদের চারপাশে আমরা বিভিন্ন ধরনের পাখি দেখতে পাই। আকার, আকৃতি বা রঙে এরা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনি যদি বিশ্বের সর্ববৃহৎ 7টি পাখি দেখতে চান তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে আমরা দেখব বিশ্বের সর্ববৃহৎ 7টি পাখি। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক। নম্বর 7, অ্যান্ডিয়ান কন্ডর বা আন্দিজের শকুন। শকুন পরিবারের একটি গুরুত্বপূর্ণ সদস্য হচ্ছে এই অ্যান্ডিয়ান কন্ডর। বৃহদাকার এই পাখিটির দেখা মেলে দক্ষিণ আফ্রিকার উপকূল ভাগে এবং আন্দিজ পর্বতমালায়। এই পাখিটি উচ্চতায় প্রায় 4 ফুট পর্যন্ত হয় এবং এদের ওজন হয় 15 কেজি পর্যন্ত। এছাড়া এদের পাখার প্রসারতার দৈর্ঘ্য 10 ফুট পর্যন্ত হয়। পাখার এই বিশাল প্রসারতা এদেরকে ভারী শরীর নিয়ে উড়তে খুব সাহায্য করে। নম্বর 6, কোরি বাস্টার্ড। কোরি বাস্টার্ড পৃথিবীর সর্ববৃহৎ পাখি যা উড়তে পারে। আফ্রিকায় বসবাসকারী এই পাখির ওজন হয়ে থাকে 20 কেজি পর্যন্ত। পুরুষ পাখিদের ওজন স্ত্রী পাখিদের ওজনের চেয়ে দ্বিগুণ হয়। 4 ফুট দৈর্ঘ্যের এই পাখিদের ডানার প্রসারতা 9 ফুট পর্যন্ত হয়ে থাকে। নম্বর 5, গ্রেটার রিয়া। দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ পাখি গ্রেটার রিয়া। এই পাখিটি উড়তে পারে না। এদের দৈর্ঘ্য হয় 4.1 ফুট থেকে 4.5 ফুট পর্যন্ত এবং ওজন হয় 27 কেজি পর্যন্ত। এদের বিশালাকার ডানা রয়েছে, কিন্তু এগুলো তাদের উড়তে সাহায্য করতে পারে না। তবে এদের বিশাল পাখা দৌড়ানোর সময় শরীরের ভারসাম্য রক্ষায় সহায়তা করে। এছাড়াও দৌড়ানোর সময় দিক পরিবর্তনেও পাখা এদের সাহায্য করে থাকে। নম্বর 4, এম্পেরর পেঙ্গুইন। পেঙ্গুইনদের মধ্যে সর্ববৃহৎ প্রজাতি হচ্ছে এম্পেরর পেঙ্গুইন। এদেরকে শুধুমাত্র অ্যান্টার্কটিকাতে দেখা যায়। এম্পেরর পেঙ্গুইন 45 ইঞ্চি উচ্চতা পর্যন্ত দৌড়াতে পারে এবং এদের ওজন হয় 45 কেজি পর্যন্ত। খাবারের সন্ধানে এরা 80 কিলোমিটার পর্যন্ত ভ্রমণ করে এবং এরা সমুদ্রে 1500 ফুট পর্যন্ত ডুব দিয়ে খাবার সংগ্রহ করতে পারে। নম্বর 3, এমু। অস্ট্রেলিয়ার সর্ববৃহৎ পাখি এমু এবং এরা উড়তে পারে না। এদের উচ্চতা 6 ফুট পর্যন্ত হয় এবং ওজনে 60 কেজি পর্যন্ত হয়ে থাকে। এমু সাধারণত অস্ট্রেলিয়ার সাভানা বনভূমি ও অন্যান্য বনাঞ্চলে বসবাস করে। নম্বর 2, সাউদার্ন ক্যাসোওয়ারি। ইন্দোনেশিয়া ও অস্ট্রেলিয়ার ক্রান্তীয় বৃষ্টিবহুল বনাঞ্চলে সাউদার্ন ক্যাসোওয়ারি বসবাস করে। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম পাখি। 5.1 ফুট উচ্চতা সম্পন্ন এই পাখিদের ওজন 75 থেকে 80 কেজি পর্যন্ত হয়ে থাকে। এছাড়াও এদের গলার দৈর্ঘ্য হয়ে থাকে 7.5 ইঞ্চি পর্যন্ত। নম্বর 1, উট পাখি। পৃথিবীর সর্ববৃহৎ পাখি হলো উট পাখি। একটি পূর্ণবয়স্ক উট পাখির ওজন হয় 150 কেজি পর্যন্ত এবং এদের উচ্চতা হয় 6 ফুট পর্যন্ত। এছাড়াও সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে এমন পাখিদের তালিকায় উট পাখি প্রথম এবং জীবিত পাখিদের বিভিন্ন প্রজাতির মধ্যে উট পাখির ডিম সর্ববৃহৎ। শক্তিশালী পাযুক্ত উট পাখি ঘন্টায় 70 কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে। উট পাখির বসবাস আফ্রিকা অঞ্চলে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট করুন। ভালো লাগলে লাইক দিন আর পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।